আজকে আমরা এই ইঞ্জিনটার কাজ করব। দেখুন একটা সাউন্ড কিন্তু অন্যরকম আসছে। এই সাউন্ড প্রবলেমের জন্যই আমরা ইঞ্জিনটা খুলব। তো চলুন দেখি কি প্রবলেম হয়েছে সেটা আমরা দেখি একটু। একটু সাউন্ডটা অন্যরকম লাগছে, তা সেই সাউন্ডটার জন্যই আমরা ইঞ্জিনটা খুলবো। একটু সঙ্গে থাকুন। এই যে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, এই চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে, তাই এটারই প্রবলেম আমরা সলভ করব। তা দেখি কি এর মধ্যে কি পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছে। সঙ্গে থাকুন, আমরা খুলে ফেলি। তো বন্ধু, আপনাদের সামনে ইঞ্জিনটাকে খুলব। এর সমস্যা স্টার্ট হচ্ছিল না, খুব জোর করে স্টার্ট করতে হচ্ছে। আর আপনারা তো শুনলেন যে এর সাউন্ডের প্রবলেমটা কি। অ্যাকচুয়ালি ইঞ্জিনটা প্রচণ্ড টাইট। তা এটাই আমরা খুলে আগে দেখি কি পরিস্থিতি গিয়ে দাঁড়ায়, কি আছে এর মধ্যে, কি প্রবলেম আছে সেইগুলো আপনাদের সামনেই উপস্থাপন করব। তার সঙ্গে থাকুন। তার আগে একটা কথা বলে নিই বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তাহলে খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো থ্যাংক ইউ সো মাচ। তো প্রথমে আমাদের এই রোগটাকে ধরতে হবে যে কি প্রবলেমের জন্য এই জিনিসটা হচ্ছে। তা সেই জিনিসটা আমরা আগে দেখব, তারপরে সেইভাবে চিকিৎসাটা করব। তো একটা জিনিস খেয়াল করুন, এই যে এয়ার ক্লিনারের মধ্যে দেখেন, এই জায়গাটায় দেখেন একটা টিনের টুকরো অবশ্য ভিতরে রয়েছে। এই যে তো যাই হোক, আমরা আরও দেখি কি প্রবলেম পাওয়া যায়, সেগুলো একটু দেখি। আরও রয়েছে ভিতরে। এই যে না, এসব ঠিক আছে। এবার হেডটাকে খুলতে হবে। এবার হেডটাকে খুলে ফেলবো আমরা। দেখুন বন্ধু, এইখানটায় এই যে হেডে দেখেন এই জায়গাটায় একটা স্পট রয়েছে। পিস্টনটা যখনই টপে এসেছে তখন প্রত্যেকটা বার কিন্তু এই জায়গাটায় টাচ হয়েছে। দেখেন অন্য কোনো জায়গায় কিন্তু এই টাচটা নেই, এই স্পটটা নেই। এই স্পটটা কেবল এইখানটায় হয়েছে। তাহলে এই স্পটটা কেন হয়েছে সেই জিনিসটা একটু দেখবো। যেহেতু আমরা ইঞ্জিনটা স্টার্ট দিয়েছিলাম, দেওয়ার পরেই একটা শব্দ হচ্ছিল টাক টাক টাক, ওই শব্দটা অলরেডি কিন্তু এর জন্যেই এসছে। এ প্রত্যেকটা বার কিন্তু এসে টপে এসে পিস্টনটায় এসে এইখানটায় টাচ হয়েছে। তা টাচটা কেন হয়েছে সেটা আমরা একটু ফলো করব। আর খুব বোঝা গেছে, দেখেন এই যে এয়ার ক্লিনারের যে ফিল্টারগুলো ছিল, যেগুলো টুকরো এয়ার ক্লিনারের মধ্যে পাওয়া গিয়েছিল, হেডের এয়ার ক্লিনার সাইডে এই জিনিসগুলোকে আমরা পেয়েছিলাম। তা তারই একটা টুকরো দেখেন এর মধ্যে ঢুকে গেছে। হেড আর সিলিন্ডারের মাঝখানে কিন্তু অলরেডি ঢুকে রয়েছে। এই যে দেখেন এইখানটায় ওর কিন্তু টাচ হয়ে রয়েছে। এই যে টুকরোটা দেখা যাচ্ছে, এই যে টুকরো, এই টুকরোটা এর মধ্যে ঢুকে গিয়েছিল, গিয়ে প্রত্যেকটা বার পিস্টন টপে এসেছে আর হেডের সঙ্গে টাচ হয়েছে।
তা এইরকম একটা সিচুয়েশানে সাধারণত টপে এসে পিস্টনটা আটকে যায়। একদম 99% যে সমস্ত ইঞ্জিনেই এরকম কেস হয়, তাদের স্টার্ট তো দূরের কথা, মানে স্টার্ট ও ঘোরাতেই পারে না। টপে এসে পিস্টনটা আটকে যায়, হেডের সঙ্গে আর পিস্টনের সঙ্গে টপে এসে আটকে যায়, আর ঘোরাতেই পারে না। তা যেহেতু এইখানটায় আটকে যায়নি, মোটামুটি চলছিল, তা এটার জন্যেই কিন্তু এই শব্দটা হয়েছে। এটা যদি এখন আমরা এই অবস্থায় ফিটিং করে দিই, বা এটা ফেলে দিয়ে যদি ফিটিং করে দিই, তাহলে কিন্তু আবার চলতে থাকবে। কিন্তু এই ইঞ্জিনটার প্রবলেম কিন্তু আর একটা প্রবলেম আছে। কীরকম? এই সিলিন্ডার আর পিস্টনটা যেহেতু নতুন লাগানো আছে, ইঞ্জিনটা প্রচণ্ড জাম। এই জামটা কেন? মানে স্টার্ট এই হ্যান্ডেল দিয়ে ঘোরাতে গেলে খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড টাইট। তা সেই প্রবলেমটা দেখব যে কেন টাইট হচ্ছে। তা আপনারা সঙ্গে থাকুন, আমরা খুলে ফেলি। তো এই সিলিন্ডারটা বের করে নিতে হবে আমাদের। সিলিন্ডার বের করতে গেলে আমাদের পিছনের ব্যাক কভারটাকে খুলে ফেলতে হবে। হ্যাঁ, ইঞ্জিনটা টাইট রয়েছে, এই যে ঘোরালে টাইট লাগছে। তা চলুন আমরা এটা খুলে ফেলি। তো আমাদের কানেক্টিংয়ের নাটটাকে খুলে নিতে হবে। কানেক্টিংয়ের পাল্লাটা উল্টো করে মনে হচ্ছে লাগানো আছে, সেটা কানেক্টিংটা খুললেই বোঝা যাবে। তা উল্টো করে লাগালেই ক্র্যাঙ্কের সঙ্গে এটা টাইট হয়। চলুন কানেক্টিংটা বের করি, তাহলে পরিষ্কার বোঝা যাবে যে আদৌ এর জন্যে ইঞ্জিনটা টাইট হচ্ছে কি না। হ্যাঁ, এটার নাম্বারটা উপরে রয়েছে, তা স্বাভাবিক এর জন্যই টাইট হয়েছে। তো এবার ইঞ্জিনটাকে ঘোরালেই বোঝা যাবে যে ফ্রি আছে নাকি। হ্যাঁ, খুব সুন্দর ফ্রি আছে, অসুবিধা নেই। অ্যাকচুয়ালি কানেক্টিং যে দুটো পাল্লা আছে, নাম্বার সাইডটা যদি সেমভাবে না লাগানো হয়, তাহলে স্বাভাবিক ক্র্যাঙ্কের সঙ্গে টাইট হয়ে যায়। আসলে কোনো মিস্টেক হয়েছিল, হয়তো ওই মিস্ত্রি হয়তো ফিটিং করতে পারেনি। দেখুন, নাম্বার সাইডটা উপরের দিকে রয়েছে, আর পিছনের ব্যাক পাল্লাটা ওটা নিচের দিকে নাম্বারটা ছিল। স্বাভাবিক এইখানটায় ক্র্যাঙ্কের সঙ্গে টাইট হয়েছে, যার জন্য ইঞ্জিনটা খুব টাইট। তো যাই হোক, আমরা এখন ফিটিং করে দিই। আমরা এই প্রবলেম সলভ করে দেবো, ইঞ্জিনটা খুব সুন্দর চলবে, ফ্রি হয়ে যাবে। আর সামনের দিকে যে পিস্টনের মাথায় যে টুকরোটা ছিল, ও টুকরোটা তো আমরা দেখলাম যে এর জন্যে ইঞ্জিনের শব্দটা এসছে। তো কোনো সমস্যা হবে না, আমরা ফিটিং করে দিলে পারে অটোমেটিক ও চলতে থাকবে, একদম ইজি হয়ে যাবে, খুব সুন্দর। যাই হোক, যে মিস্ত্রি কাজ করেছে হয়তো ভুলে গিয়েছিল বা মিস্টেক কোনো রকম হয়েছে, তো ও নিয়ে কোনো সমস্যা নেই, আমরা ফিটিং করে দেবো, খুব সুন্দর চলবে। তো আমাদের করতে হবে কি, এই যে কানেক্টিংয়ের যে পিছনে পাল্লার যে নাম্বারটা রয়েছে, ওই নাম্বারের সঙ্গে কানেক্টিংয়ের নাম্বারের সঙ্গে ম্যাচিং করে যদি আমরা ফিটিং করি, তাহলে খুব সুন্দর ফিটিং হয়ে যাবে আর ইঞ্জিন একদম ফ্রি হয়ে যাবে। তা আমরা এটাকে ফিটিং করি। অ্যাকচুয়ালি যে সিচুয়েশান হয়েছিল, এতে বেশিরভাগ ইঞ্জিনেই ক্র্যাঙ্কের সঙ্গে টাইট হয়ে যায়। তো আমরা এবার হেডটাকে ফিটিং করব। তো ফিটিং করার সময় আমাদের খুব ভালো করে খেয়াল করতে হবে যে পুশ রডটা ঠিক সঠিক জায়গা মতো যদি না লাগে, তাহলে মোবিল বের হবে, এতে করে সমস্যা। তা যাই হোক বন্ধু, আপনার যদি এই কাজটা ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার লাইকটা আমার খুবই জরুরি। তো আমাদের হেডটা প্রচণ্ড জোরেই টাইট দিতে হবে। টাইট যদি না দেওয়া হয়, লুজ থাকলে পারে ইঞ্জিন যখন স্টার্ট দেয়,
সেই টাইমে একটা শব্দ হয়, ঠাস ঠাস করে এক্সট্রা একটা সাউন্ড চলে আসে, এটা ওর প্রবলেমেই। এবার পুশ রডটাকে লাগিয়ে নেব। পুশ রডটাকে লাগালে এদিকের সমস্যাটা মিটবে। এবার রকার সেটটাকে লাগিয়ে নিই। এবার পিস্টনটাকে টপে তুলে নিয়ে রকারের ক্লিয়ারটাকে আগে আমরা সেটিং করে নেব। তো যাই হোক, রকারের অ্যাডজাস্টিং সম্বন্ধে আরও আমার চ্যানেলে ভিডিও আছে, তাই এখানে আর অতটা ডিসকাস করছি না। তা যারা দেখেননি তাহলে অবশ্যই দেখে নেবেন, তাতে করে আরও সুবিধা হবে। তো যাই হোক, এই রকারের যে প্রবলেম, সেই প্রবলেম যদি সঠিকভাবে না করা হয় তাহলে ইঞ্জিনের সাউন্ডটাও ঠিকঠাক আসে না। আর সুন্দরভাবে রকারের সেটটা যদি আপনি অ্যাডজাস্টিং করতে পারেন তাহলে খুব সুন্দর মিষ্টি একটা সাউন্ড চলে আসবে। তো যাই হোক, এইখানটাই ঠিক আছে, এইটুকু ক্লিয়ারই ঠিক আছে। এখানে রেখে দিতে হবে, লক করে দিতে হবে। এরপরে এটা নেক্সট এটা দেখে নিতে হবে, এটা খুলে নিয়ে আমরা যতটা দরকার ততটা অ্যাডজাস্টিং করে দেব। এটাই এখানেই লক করে দেওয়ার দরকার। যা ক্লিয়ার আছে, ঠিকই আছে। মেন প্রবলেমটা আমাদের এইখানটাই ছিল। তা এইখানটা দেখি এই জায়গায় কি অবস্থা আছে এয়ার ক্লিনারের ভিতরটা। আমরা এর ভিতরটাকে একটু খুলে দেখব। এটা ফিল্টার, এটা হাওয়াটাকে ফিল্টার করে। ইঞ্জিনের ভিতরে কোনো রকম বাতাসের সঙ্গে যদি নোংরা যায় তাহলে অসুবিধা আছে, ওই জন্য এই সিস্টেমটা তৈরি করা। কিন্তু এ যদি নিজেই যদি ইঞ্জিনটাকে শেষ করে তাহলে তো সমস্যা গিয়ে দাঁড়িয়ে যাবে। এর ভিতরে একটা রাউন্ড থাকে, একটা টিনের একটা রাউন্ড থাকে। এই যে এখান থেকে পুরোটাই ছিঁড়ে বেরিয়ে চলে গেছে, ভেঙে ভেঙে। তার টুকরোগুলো হচ্ছে এই। তো বিষয় হচ্ছে এই টুকরোগুলো, এই যে ছোট্ট একটা যে টুকরো দেখতে পাচ্ছেন, এই টুকরোটাই পিস্টনের মাথায় গিয়ে আর হেডের সঙ্গে বাড়ি খাচ্ছিল, যার জন্যে শব্দটা আসছিল। তো প্রবলেমটা এটাই। দেখি আমাদের কাছে নতুন ফিল্টার থাকলে দিয়ে দেবো, আর না হলে পারে শুধু এয়ার ক্লিনারই লাগিয়ে দেবো, কারণ এটা দিলে পারে ভবিষ্যতে সমস্যা আছে। এই যে তো আমাদের কাছে নতুন ফিল্টার আছে, এই ফিল্টারটাকে লাগিয়ে দিতে হবে। এই ফিল্টারটাকে লাগালেই সমস্যা মিটবে। তো এটা সেটিং করে দিই, এটা এইভাবে থাকে। হয়ে গেল। এরপরে বড় একটা ওয়াশার দিয়ে দিতে হবে। ব্যাস, এবার এটাকে লাগিয়ে দিতে হবে।
কমপ্লিট। এবার আমরা ইঞ্জিনে এটা ফিটিং করে দেবো। তো আমাদের ইঞ্জিনের টোটাল কাজ হয়ে গেছে। এবার আমরা চ্যাসিসে ফিটিং করব। ফিটিং করার পরে ইঞ্জিনটা স্টার্ট দেবো, সঙ্গে থাকবেন। ইঞ্জিনটা আমাদের ফিটিং হয়ে গেছে। আমাদের সেই ইঞ্জিনটা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন স্টার্ট দেবো। দেখি নে, সেই সব সাউন্ডটা আর কি নেই। সুন্দর সাউন্ড হয়ে গেছে। সাইলেন্সার যদিও নেই, অবশ্য সাইলেন্সার লাগালে আরও ক্লিয়ার হয়ে যাবে সাউন্ডটা। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। থ্যাংক ইউ।